রাজ্যের বিজেপি আইপিএফটি তীব্রামতা জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার আরও একটি কেলেঙ্কারি ফাঁস হয়ে গেল। রাজ্যের একটি প্রথম সারির দৈনিকে অতি সম্প্রতি মন্ত্রী বিকাশ দেববর্মার নামে পরোক্ষভাবে ইঙ্গিত করা হয়েছে যে তিনি আবারও একটি কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে বন দপ্তরের চোরাই কাঠ ব্যবহার করার অভিযোগ উঠেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে ইতিপূর্বে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা বিধায়ক সুদীপ রায় বর্মন ব্যাপক কেলেঙ্কারি অভিযোগ তুলেছিলেন এবং এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে মন্ত্রী বিকাশ দেববর্মা সিজেএম কোর্টে মামলা দায়ের করেছিলেন। কিন্তু কংগ্রেস দলের বিধায়করাই মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন তা নয়, বরং বিজেপি আইপিএফটি তীব্রামতা জোটের অন্যতম বিধায়ক তথা বিধায়ক রঞ্জিত দেববর্মাও উপজাতি কল্যাণ দপ্তরের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড নিয়ে কেলেঙ্কারি অভিযোগ তুলেছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে। মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে একের পর এক কেলেঙ্কারি ফাঁস হলেও সমস্ত কেলেঙ্কারি এখনও ফাঁস হয়নি বলে অনেকে অভিযোগ তুলছেন। অতি সম্প্রতি রাজ্যের প্রথম সারির দৈনিকে যেভাবে মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে আরও একটি কেলেঙ্কারি ফাঁস হয়েছে তাকে কেন্দ্র করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকার। বিকাশ দেববর্মার বিরুদ্ধে কংগ্রেস দলের বিধায়করা রাজ্যপালের কাছেও অভিযোগ উত্থাপন করেছিলেন, কিন্তু অত্যন্ত পরিহাসের বিষয় হলো তারপরও রাজ্য সরকার এই মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশান নেননি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এখানে উল্লেখ করা প্রয়োজন যে মন্ত্রী বিকাশ দেববর্মা একের পর এক কেলেঙ্কারিতে যুক্ত রয়েছেন এবং অতি সম্প্রতি আবারও একটি কেলেঙ্কারি ফাঁস হয়েছে রাজ্যের একটি প্রথম সারির দৈনিকে। এই ঘটনা থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে জোট মন্ত্রিসভার এই একমাত্র বিধায়ক যিনি রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী, তিনি বহুবিধ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছেন। এখন দেখার বিষয় মন্ত্রী বিকাশ দেববর্মাকে এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করা হয় কিনা সেই দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের বিদগ্ধ জনগণ, রাজ্যের সম্মানিত গণদেবতা।